আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি এখন আপনাদেরকে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। প্রথমে একটা বাটিতে 8 পিস মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন 1 চামচ আদা, 1 চামচ রসুন, 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ মাংসের মশলা, 1 চামচ টমেটো সস, 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ, 1 চামচ সয়া সস, দুই চামচ গুঁড়া মরিচ, তারপর একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি 1 কাপ ময়দার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ গুঁড়া মরিচ, 1 চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ নর্মাল পানির মধ্যে চুবিয়ে ময়দায় গড়িয়ে নিয়ে আবার পানিতে চুবিয়ে আবার ময়দায় গড়িয়ে নিব। এভাবে মাংসগুলি গড়িয়ে নিব কয়েকবার, ডাবল দিতে হবে। এখন চুলায় ফ্রাই করা শুরু করব। ডিমে চুবিয়ে গরম তেলে ছেড়ে দিব। এভাবেই সবগুলো চিকেন একটা একটা করে তেলে ছেড়ে দিব। এখন একটি পাত্রে তুলে নেব। এখন পরিবেশন করব। চিকেনটা দেখুন, ফ্রাইটা কতটা সুন্দর হয়েছে।
খেতেও খুব সুস্বাদু হবে।